বাকি আমরা তিনজন আপনি রাখেন ভাই, যদি দেয় আমার মধ্যে নাই দিব না, আমি যতটুকু জানি আর কি। তারপর যদি না হয় তাহলে আগের সপ্তাহে 800 টাকা দিয়ে দিচ্ছি। কিছু আছে জঙ্গলি, এই আমার জ্যাকেটটা বেচে 4000 টাকা এক পিস, তার লেজ এত বড় আমার বাসায় আমরা তো দেখছি মনে নাই লেজ এত বড়। হ্যাঁ ভাই, এই যে এইটা দেবো। আপনার পাখি ওই একই কত জোড়ায় কোকাটেল? জোড়াটা 6000 টাকা মতো, 6000 একদম একদম রানিং না? রানিং এবং ট্যাপ করা দুটোটাই। ভাই আপনি থাকেন, আমি এই শাইনের জন্য দিতেছি। আপনার হাতের এটা বাচ্চা কত মাসে ভাইয়া? এটা হলো আপনার 25 দিন। 25 দিন। কত এটা সিঙ্গেল? এটা হলো 2000 টাকা পড়বে 2000 একদম। একদম। ভাই লক করে গেছি দিতে থেকে আপনি এনে দাঁড়ান। এটা কি শিকারি করা যাবে না? হ্যাঁ হ্যাঁ, ট্যাপ করা যাবে। লাভ পাটগুলো কত ভাইয়া? লাভবাটগুলো পার পিস 1500 করে একবারে ফিক্সড। পার পিস সব 1500। ট্যাপ করা। কতদিন বয়স? হ্যাঁ, এগুলো আপনার 2 মাস 2.5 মাস। 2 মাস 2.5 মাস। কত গেল? কত চাল? তো ওই যে শাইনের দোকান ভালো গেছে। কত দিব? 3 দিন। না উপরে তো নিচ ওগুলা বাচ্চা আছে। আর যদি 4টা থেকে একটা মারা গেছে আর এই যে 3টা দিয়ে আসছে ওগুলি কিনতে রেখে ওইগুলাই আবার 4টা ছিল, একটা মারা গেছে আর 3টা ওই যে দিয়ে আসছে। কোকাটেল লিটার তোমার বড় হয়ে গেছে। আমাকে দুইজন আর কি বাকি। আমরা তিনজন। আপনি রাখেন ভাই, যদি দেয় আমার মধ্যে নাই দিব না, আমি যতটুকু জানি আর কি। তারপর যদি না হয় তাহলে তো নাই। ভাই আপনার নামটা কি? আমার নাম ইমরান। ইমরান ভাই। আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলেন। 0193 093 400 400 94 94 75। 75। দেশি পাখি বাদ দিয়া বিদেশি যে কোনো পাখি লাগলে আমাকে ফোন দিয়ে কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো। বিদেশি সব ধরনের পাখি পাওয়া যায় আপনার কাছে? জি। আচ্ছা ঠিক আছে ইমরান ভাই, ধন্যবাদ। এইগুলো কত কেন পেয়ার? 6000 টাকা চাইতেছি, 5000 টাকা ফিক্স। 5000 হলে বিক্রি হবে নাকি? এটা কি রানিং? এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা, গ্যারান্টি নাকি? জি। এগুলো কত করে পেয়ার? এগুলো আপনার এখানে গেরে আছে আপনার এক পেয়ার, আর এক পেয়ার আছে এটা আছে আপনার হোয়াইট পেস, আর এটা আছে লুটিনো। এই লুটিনো আর হোয়াইট পেস পুরোটা আপনার 4500 টাকা বিক্রি হবে ফিক্সড প্রাইস। আর গেরেছে আপনার এটা আর লুটিনোটা 4500 টাকা বিক্রি হবে। মাঝখানের এই পেয়ারটা? মাঝখানের এই পেয়ারটা গেরে, এটা 4000 টাকা ফিক্সড প্রাইস। এটা ফিক্সড 4000। 4000 টাকা। সব ডিম বাচ্চা করা না? হ্যাঁ, এটা হলো সব মাস্টার পেয়ার। আপনার এইটা নিউ অ্যাডাল, এটা আপনার অ্যাডাল হয়ে গেছে, ডিম বাচ্চা করে না এখনো, কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। জাবা আছে 3টা এখানে 3টা জাবা আছে, একটা জাবার বেবি আছে, 2টা রানিং জাবা আছে। কোন দুইটা রানিং? কোন দুইটা রানিং হচ্ছে আপনার এই যে ফিমেলটা, এটা দুইটা, দুই সাইডে 2টা, মাঝখানে একটা বাচ্চা। মাঝখানে একটা বাচ্চা। এটা যদি 3টাকে একসাথে নিতে চাই তাহলে 2500 টাকা ফিক্স প্রাইস। আর যদি কেউ রানিং 2টা নেয় তাহলে 2000 টাকা রাখা যাবে। রানিং জোড়াটা 2000। আর যদি কেউ ভালো পাখি নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারে। আর হচ্ছে এখানে বাজিগার কত করে? এখানে বাজরিকার আপনার 2টা আছে, রানিং বাজরিকার
রানিং বাজিকার দুটো 800 টাকা ফিক্সড রাখা যাবে, আর বাচ্চাগুলো 600 টাকা ধরে রাখা যাবে। বাচ্চাগুলো 600 করে। জি। ওইটা কি লটিনো বাচ্চা না? হ্যাঁ, এটা কোকাটালের বাচ্চা লুটিনো, এটা একটু সাইজে একটু ছোট হয়েছে, এর জন্য এটা একটু কম দামে সেল হবে। এটা আপনার 1200 টাকা। বাচ্চাটা বের করো তো। বাচ্চাটা বের করা যাইতেছে না, সম্ভব হইতেছে না আপনার। এটা 1200 টাকা হলে বিক্রি হবে। 1200 টাকা হলে বিক্রি হবে। 1200 টাকা হলে বিক্রি হবে। এমনকি আমার কাছে রানিং পেয়ার কোকাটাল আছে, কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 0130। নাম কি? আমার নাম শিমুল। শিমুল। জি, আমার টঙ্গী বাজার ছোটোখাটো একটা খামার আছে, কেউ যদি ভালো পাখি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01630670997। আমি আবারও বলতেছি 01630670997। ধন্যবাদ সবাইকে। কত? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে দেখছি মাত্র শুক্রবার। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এর ভিতরে অনেক কিছু জানার থাকে, না জানার থাকে জানবেন আপনি নতুন করে। আজকে দেখেন কী করবো, কি ধরনের পাখি আনছেন ভাই আজকে? আজকে ওয়েদার খারাপ, তারপরেও কিছু হাটে আসতেছে, কিছু পাখি নিয়ে আসতেছে। এখানে কিছু যে বিশাল লাভবার আছে এক পেয়ার, এটা আপনি ট্যাম্প করার জন্য নিতে পারেন। আর এই ট্যাম্প দেখে কামড় দেবে না, এই যে হাতে গায়ে দেখছেন ট্যাম্প, এটা ওয়ারেন্স অফার লাইন 2000 টাকা পার পিস বিক্রি করতেছি। 2000 টাকা পার পিস। আর এই যে টি শার্টটা নিতে পারবেন আপনার 3500 টাকা পেয়ার হলে, 3500 টাকা পেয়ার। আপনি বাইরে এক পিস 2000 টাকা। তো রানিং কিছু বাজিগার আছে, এগুলো আমি দেখতেছেন। বাজিগারগুলো কত করে পেয়ার? এগুলো 500 টাকা পার পিস বিক্রি করতেছি, 1000 টাকা পেয়ার আর কি। তো এগুলো রানিং সব? হ্যাঁ, এগুলো রানিং আছে, নিউ অর্ডার আছে। তো কাছাকাছি চলে আসলে বেশিক্ষণ লাগবে না, নিউ অর্ডারগুলো অল্পতে বিডিং করতে পারবে এখন বিডিংয়ের সময়। আচ্ছা। তো আর অবশ্যই পাখির প্রতি খেয়াল রাখবেন, ঠান্ডা পড়ছে খুব। এখানে কোকাটেলের খুব সুন্দর বেবি আছে আজকে, লটিনো আছে 3 পিস, 1 পিস হোয়াইট পিস পাল, এটি 2000 টাকা পার পিস। এটা হলো 2500 টাকা। এটা 2500 মাঝখানে? মাঝখানে হোয়াইট পিস পালটা 2500 টাকা। এগুলো 2000 করে। আর বস ভাইয়া এগুলো? এটা 1 মাস হয় নাই, মাইনাস আছে 1 মাস থেকে হালকা কিছু মাইনাস কম। হ্যাঁ কম আছে। আর এখানে আজকে ইউজ পরিমাণ প্রিন্স আনছি, কারণ প্রিন্সের বাজার একটু ভালো। তো প্রিন্সগুলো সম্পূর্ণ সুস্থ, ভালো রানিং রানিং। এখানে 900 টাকা পেয়ার বিক্রি করতেছি। 900 টাকা পেয়ার। ফিক্স প্রাইস 900 টাকা, 1000 টাকা। এখানে এই জায়গায় ফুল টাইম একটা লাম্বাটা দিতে পারে, দেখতেছেন। এটা আপনার 2000 টাকা পিস হলে সেল করা হবে। তো বাট এখানে সেন্ডে যাবে না সাথে করে, আবার যদি কেউ সেন্ডে দেওয়ার জন্য দেওয়া যাবে, এটা আলাদা প্রাইস করবে 500 টাকা। তো এখানে বয়স কত? এটা বয়স হলো আপনার 2.5 থেকে 3 মাস হবে। 2.5 থেকে 3 মাস। হ্যাঁ, এটা নিজে নিজে গাইতে পারে ফুল। আর এখানে কোকাটেল রানিং পেয়ার আছে, 2 পেয়ার কোকাটেল রানিং আছে। দেখছি পাঁচটা দেখে যাচ্ছে। এটা কি যে কোনো কারো হাতে যাবে? হ্যাঁ, যে কেউ কার কাছে তার যাবে। আসলে বেসিক্যালি চিনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন হয় আসলে হয় অনেক অ্যাক্টিভ, অনেক চালু, দেখতে অনেক চালু হয়। শিকারির জন্য পারফেক্ট। আসলে হ্যাঁ, টিমের জন্য পারফেক্ট, আপনারা লাগিয়ে পারেন। এখানে কোকাটেলের রানিং পেয়ার আছে 2 পেয়ার। এগুলো রানিং? হ্যাঁ, একদম 5,000 টাকার পেয়ার পড়বে, কিংবা অনেক মূল্য করতে পারবেন না। একদম মাস্টার পেয়ার, কিন্তু কারো লাগে নিতে পারেন। একদম সুস্থ আছে, কাগজের ভিতরে আছে, কিন্তু মাথা ঘুরে না। এইভাবে তাকে আনা উচিত। আর এখানে তো লাভ বাটের কিছু বিক্রি আছে। আমার এটা ওয়ারেন্স অফার লাইনটা আপনার 2000 টাকা। এগুলো কত? ওয়ারেন্স অফার লাইনটা 2000 টাকা। ও রুজিগুলো 1415 টাকা পিস বিক্রি করতেছে। পোকাটা একটা হলো 2500 টাকা। একটা সিঙ্গেল, এটা কি? এটা 2500 টাকা। হলো ফিমেল। হ্যাঁ, এটা 2500 টাকা। এটা বিডিং টিয়ার মাল। আজকের কালেকশনগুলো এতটুকুই।
ঠিক আছে ইব্রাহিম ভাই, আপনার নাম্বারটা বলেন। আজকে কালেকশনগুলো এতটুকু, আর অবশ্যই ঠান্ডা পড়তে ইউজ করবেন। আপনারা পাখির জায়গাটা থেকেই মানে তাপমাত্রাটা ঠিক রাখার চেষ্টা করবেন, যেন 25-26 নিচে যেন না নামে, তাহলে পাখি ঠান্ডা লাগা যাবে। আর আমার সাথে যোগাযোগ করার নাম হলো 016-419388। আপনারা যদি পাখি অর্ডার করেন ড্যাম বা অন্য কোনো পাখি দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই হোম ডেলিভারি হয় না, দোকান থেকে নিয়ে আসতে হবে। আর এখনও যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পিছনে বেল আইকনে ক্লিক করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। আর ভিডিওগুলো লাস্ট থেকে 5 মিনিট দেখবেন অবশ্যই। থ্যাংক ইউ, ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।